নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। এই তো ভালো খারাপ সবই নিয়ে চলে যাচ্ছে দিন সময়। যাই হোক, আজকে আমার একটা রিসেপশন পার্টিতে ইনভাইট ছিল, আর এটা ছিল আমার ফুল লুক। কেমন লাগছে সবাই জানো। চলো ভিডিওটা শুরু করা যাক। এটা ছিল মেন গেট, যেটা খুব সুন্দর ফুল ঝাড়বাতি দিয়ে সাজানো ছিল। আর আজকে ছিল এই শরতের এবং অর্পিতার শুভ বৌভাত। এই জায়গাটাও বেশ ভালোভাবে সাজানো ছিল। এবার চলো অন্য দিকটা দেখে নিই। এই সময় তো খুব একটা ভিড় ছিল না, আমি ভিডিও বানানোর জন্য একটু তাড়াতাড়ি এসেছি। তো চলো এবার দেখি স্টলে কি কি আছে। এখানে ছিল আইসক্রিমের স্টল, তারপর ফুচকা, তারপর ছিল এখানে পকোড়া, আর ওই দিকে ছিল পান মশলা স্টল। চলো এবার খাওয়া শুরু করা যাক। তো আমি প্রথমে গিয়ে নিয়ে নিয়েছিলাম চিকেন পকোড়া, যেটা খেতে খুব ভালো ছিল। আর এখানে একটা আইসক্রিম নিয়ে নিয়েছিলাম, আর এখানে ফটোশ্যুট চলছিল। তো ঘুরে ঘুরে দেখছিলাম সবটাই। থেকে থেকে কিন্তু খুব ভিড় বাড়ছে, কারণ ওতে প্রচুর লোক ইনভাইট ছিল। দেরি না করে খেতে বসে গেছিলাম। এর ভেতরে নিশ্চয়ই মেনু কার্ড আছে, তো চলো এবার দেখে নে কি কি আইটেম হয়েছে, আর তোমরাও দেখে নাও। এখানে আইটেম হয়েছিল কচুরি, চানা মশলা, আচারি আলুর দম, ফিশ ফ্রাই, স্যালাড, রাইস, চফরানি পোলাও, চিকেন মশলা, চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ। আইসক্রিম আর পান্তা স্তরে ছিল, যেটা আমি আগেই দেখিয়ে দিয়েছি। তো এটা ছিল আমাদের সেকেন্ড ব্যাচ। একটু তাড়াতাড়ি খেতে চলে এসেছিলাম, নাহলে এরপর কিন্তু প্রচুর ভিড় বাড়বে, তখন একটা খাওয়াটা একটা চ্যালেঞ্জ হয়ে যাবে। তো এখানে প্রথমে দিয়ে দিয়েছিল নুন লেবু, তারপর এখানে দিয়েছিল কচুরি, কচুরি দেওয়ার পর এখানে দেওয়া হয়েছিল চানা মশলা, আর চানা মশলার পর এখানে দিয়েছিল আচারি আলুর দম। চলো এবার খেয়ে টেস্ট করা যাক কেমন হয়েছে। তো এখানে আমি আচারি আলুর দম দিয়ে কচুরিটা খাওয়া শুরু করেছিলাম। তো আচারি আলুর দমটা দিয়ে কচুরিটা খেতে কিন্তু খুব ভালো লাগছিল। আমি এখানে চানা খাইনি এখনো, মানে এটা দিয়ে খুব ভালো লাগছিল। যাই হোক, তো এরপর এখানে দিয়ে গেছিল স্যালাড, যেখানে ছিল পেঁয়াজ, শসা আর গাজর। আর এরপর এখানে দিয়ে গেছিল ফিশ ফ্রাই। এরপর এখনও জাফরানি পোলাও আছে, তাই পাতটা একটু খেয়ে পরিষ্কার করতে হবে। তো এখানে আমি আচারি আলুর দম দিয়ে কচুরিটা পুরোটাই খেয়ে নিয়েছিলাম। তো এরপর এখানে দিয়ে গেছিলো জাফরানি পোলাও, যার মধ্যে ভরপুর ছিল কাজু কিশমিশ, যেটা আমি খাই না, তাই সেটা আমি তুলে সাইড করে দিয়েছিলাম। আমার এটাই ঠিক আছে, ওগুলো একদম খাই না, ভালো লাগে না। তো আমাদের জাফরানি পোলাওয়ের পর দিয়ে গেছিলো এখানে চিকেন কষা, আর আমি একটু হাড় থেকে চেয়েছিলাম, কারণ হাড় খেতে আমার খুব ভালো লাগে, তো সেই রকমই দিয়ে গেছিলো। আর এই জাফরানি পোলাওয়ের সাথে চিকেন কষাটা খেতে কিন্তু খুব ভালো লাগছিল, এক কথা জাস্ট ওয়াও। আর সাথে আমার ভালো লাগে পেঁয়াজের কম্বো। এখানে একটু মাংস, পোলাও আর একটু কাই, তার সাথে পেঁয়াজ, খেতে জাস্ট ভালো লাগছিল। তো এখানে খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। তো এরপর দিয়ে গেছিল আমাদের আনারসের চাটনি। কেউ পাতটা দেখে ভেবো না যে আমি খাবার নষ্ট করেছে, অ্যাকচুয়ালি ওখানে একদম একটা সলিড মাংস ছিল, যেটা আমি খাইনি। ফিশ ফ্রাইতে একটু পড়েছিলাম। তো এখানে পাঁপড় দিয়ে গেছিলো। তো পাঁপড় দিয়ে যাওয়ার পর এখানে দিয়ে গেছিলো আমাদের রসগোল্লা, আমার যেটা ফেভারিট। আর রসগোল্লার পর এখানে দিয়ে গেছিলো সন্দেশ। চলো ভিডিওটা এখানেই শেষ, আবার পরে কোনো ভিডিও দেখা হবে।